এই লাফা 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 ও আর এনে তো সুন্দর ছবি হবে। হ্যাঁ আয় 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 তোরা আয় আবার আয় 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 কেমন লাগে? ভালো লাগে? হ্যাঁ আর কই আয় আয় সবগুলারই ইউটিউব সাইডে দেবো কিন্তু। নাম কি সবগুলার নাম কি? আচ্ছা আর ক্যামেরাম্যান নাজমুল, সৈকত ক্যামেরাম্যান। তোরাও কি ক্যামেরাম্যান? আসসালামু আলাইকুম। কলেজ লাইফের বন্ধুদের সাথে অনেক জায়গায় ঘুরলাম, আমাদের বাড়িতেও গেছিল, আর এখন ওরা চলে যাচ্ছে। আর চলে যাওয়ার আগে আমরা নতুন কোথাও ঘুরবো। এই যে সৈকত আছে এখানে, তারপর আছে নাজমুল, রাকিব, আর এই যে শুভ ওরফে ফ্রি মোশন ফিরোজ হাসান ভাই। তো এরপরে আমরা কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন আমাদের। চলো চলো। হ্যাঁ সোজা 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 দিলরুবা বাস স্ট্যান্ডে যাইতে হবে সোজা। অ্যাকচুয়ালি 7-8 বছর পর কলেজ লাইফের বন্ধুদের সাথে দেখা, আর ওদের সাথে সময় কাটাতে আসলে অনেক ভালো লাগতেছে। এই যে সৈকত, আমরা দুজন এক গাড়িতে আর বাকি 3 জন অন্য গাড়িতে, ভালোই লাগতেছে, অসাধারণ মুহূর্ত। আর আমার বাসা থেকে আমরা যাচ্ছি এখন শাহাদাতপুরে ওইদিকে। আমরা এই যে গোশালের কাছাকাছি চলে আসছি। এইটা হলো বেতকান্দি। ওইখানে বেতকান্দি আছে, উল্লাপাড়া ওইদিকে বেতকান্দি আছে। আচ্ছা আচ্ছা, তবে এই রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর। এইদিকে আমরা যখন ছোটকালে যাইতাম তখন এই যে 2 সাইডে এরকম গাছ ছিল, খুবই সুন্দর লাগতো। এখনো আসলে এরকম গাছ আছে। হ্যাঁ, কত সুন্দর একটা ওয়েদার। হ্যাঁ, ঈদের 3য় দিন, আর এত সুন্দর একটা জায়গায় যাচ্ছি, ওই জায়গাটাও অনেক সুন্দর। এর আগেও আমি ওইখানে ভিডিও করছি, কিন্তু এখন বলবো না, যখন ওইখানে যাই তখন দেখতে পারবেন আপনারা ভিডিওটা। আমরা অন্য ওয়েতে আছি, আমরা ওইখানেই যাচ্ছি ইনশাআল্লাহ। এখন আসি হলো শাহাদাতপুর ব্রিজে, আর ওই যে ওইদিকে হলো মাজার। এই গাড়িতে শুভরা আছে। এখানে সুন্দর একটা কফি হাউস। নাজমুলের তো চুলার। এখন আছি শাহাদাতপুর পাইলট স্কুলের সামনে। শাহাদাতপুর শহরের ভিতরে এখন। এটা হলো কবিগুরু রবীন্দ্রনাথের বাড়ি। ডানে। এখন যাচ্ছি হলো পোতাজিয়ার দিকে, আর বন্যার ভিতরে পোতাজিয়ার যে রেশম বাড়ি রোড আছে, রেশম বাড়ি রোড কেমন দেখা যায় সেটাই আপনাদেরকে দেখাবো। এর আগেও তো আমি একটা ভিডিও করছি রেশম বাড়ি, তবে ওই সময় বন্যার পানি ছিল না। এখন বন্যার পানিতে আসলে 2 দিন ভরে গেছে, রাস্তার 2 পাশ দিয়ে বন্যার পানি।
এই সময়টাতে অনেক সুন্দর লাগে। আমরা এই সময় ভিউটা নেওয়ার জন্য এখন যাচ্ছি ওইদিকে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা হলো রেশম বাড়ি। পোতাজিয়া রোড থেকে আমরা রেশম বাড়ি রোডের দিকে ঢুকলাম, মিলবিটার সামনে। এখন যাচ্ছি রেশম বাড়ি রোডের দিকে। এই যে চলে আসছি রেশম বাড়ি রোডে। এই আসছে। রেশম বাড়ি রোডের ভিডিও কিন্তু আরেকটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ওইটাও দেখতে পারেন। তবে বন্যার সময়ের ভিডিও নাই। সোজা যাও, সোজা যাও। ওয়াও, এখানে কিন্তু অনেক শুটিংও হয়েছে। ওইদিকে রবীন্দ্র ইউনিভার্সিটি হবে। এটা ঈদগাহ মাঠ। সেই সুন্দর জায়গা না? একদম ভাঙা রাস্তা, বন্যার কারণে ভেঙে গেছে। কত সুন্দর রাস্তা। আচ্ছা, কেমন লাগতেছে শকত? তোমার বাড়ির যে আপ্যায়ন ছিল ওটা অসাধারণ ছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং সর্বশেষ যেখানে নিয়ে আসলাম, অনেক আগে থেকে চাইছিলাম এভাবে আসা হবে, এটা ভাবি নাই। অনেক সুন্দর একটা জায়গা। অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে কিন্তু ঘোরার জন্য। ও বন্যার সময়টাতে আসলে অনেক অন্যরকম একটা দৃশ্য। আর তারপর যখন সরিষা থাকে, তারপরে ধান থাকে, ওই সময় অন্যরকম একটা সিন, খুবই ভালো লাগবে। এই লাফা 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 লাফা। ও আর এনে তো সুন্দর ছবি হবে। হ্যাঁ, আয় আয় আয়, তোরা আয় আবার, আয় আয় আয়। কেমন লাগে? ভালো লাগে? হ্যাঁ, আর কই আয় আয়। সবগুলারই ইউটিউব সাইডে দেবো কিন্তু। নাম কি সবগুলার নাম কি? আচ্ছা, আর ও ভাই খাইছে ওই যে। ঠিক আছে, বাই বাই। নিয়ে দিই। ক্যামেরাম্যান নাজমুল, সৈকত ক্যামেরাম্যান। তোরাও কি ক্যামেরাম্যান? অনেক সুন্দর একটা জায়গা।
জায়গাটা অনেক সুন্দর ছিল। আমরা ইনশাআল্লাহ এর পরের বার আরো একবার আসবো, আবার এক রাস্তা পানির মধ্যে থাকবে। হ্যাঁ, আবার একদিন ইনশাল্লাহ দেখা হবে। দুই দিন আসলে আমরা অনেক মজা করলাম। দেখ, হ্যাঁ, অনেক বছর পরে একসাথে হইলাম, অনেক মজা করলাম। দেখা হবে আবার অন্য একদিন কোন এক জায়গায় নতুন ভিডিও নিয়ে। ঠিক আছে, তো ভালো থাকেন সকলেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।